3 2 1 বা 3 2 1 বা কোন ব্যথার জন্য আমাদের কাছে এসেছেন? বাঁদিকে মাজা ব্যথা। বাঁদিকে মাজা ব্যথা, এখানে দাঁড়ান। এই মাজা ব্যথাটা কি করে হলো? পড়ে টরে যাননি তো? এখানে ব্যথাটা কোথায় দেখান? পাইরিফর্মিস। মাই বিলিফ ইজ মায়ের পাইরিফর্মিস সিনড্রোম হয়েছে, বাট পাইরিফর্মিস সিনড্রোম ইউজুয়ালি 2-3 রকমের হয়। মানে শুধু ব্যথা, ব্যথা উইথ সায়াটিকা, ব্যথা উইথ ল্যাটারাল ফেমোরাল কিউটেনিয়াস নার্ভের কম্প্রেশন। আপনার ব্যথাটা এখানেই আছে, নিচে তো যায়নি, শুধু এখানেই থাকে। আচ্ছা, এই ব্যথাটা কিভাবে উৎস হয়েছিল মনে পড়ছে? না, কোনো কিছু পড়েছি আমি অনেকবার। সে তো আগে পড়ে গেছেন, সে তো, কিন্তু এটা তো কয়েকদিন হলো। পড়েছি আমি ডান দিক হয়ে। হ্যাঁ, কিন্তু এটা যে কিভাবে হয়েছে বুঝতে পারছেন না। না, আমি হঠাৎ একদিন বসে আছি, বসে থাকতে দেখছি এই জায়গাটা ধরে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখি যে যতবার বসি ততবার, তারপরে সেই গদি নিয়ে বসতাম। ঠিক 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 ঠিক, গদি নিয়ে তাতেও কম হয়নি। হ্যাঁ, তাতেও মানে ধরে থাকতোই। This is a telltale sign and symptom if you have piriformis syndrome. বসলেই জায়গাটা ধরে যাবে, buttocks এর এরিয়াটা। তো that means your piriformis muscle is getting cramped, spasmodic, আর তার তলা দিয়ে sciatic nerve যায়, and that also creates abrasion on the sciatic nerve, which may also lead to the similar kind of sign and symptom. So let's see how we can fix that up. তাই তো? উপর হয়ে শুয়ে পড়ুন, এদিকে মাথা, এদিকে মাথা। ডান। লুজ, নিঃশ্বাস নিন, ছাড়ুন, ছেড়ে দিন। 3 2 1 বাস। আমার দিকে কাত হয়ে শোবেন, কুনুই ছেড়ে দিন, ওপরে তাকান, ওই পাশ ফিরে লম্বা শ্বাস নিন, ছাড়ুন। ও বাস, একটু হালকা। বাঁ দিকের মাঝাজে বাঁ দিকের পাটা কয়েক সময় ছোট হয়ে যায়, যার ফলে বাঁ দিকটা করতে হয়। এবারে উঠে শুন, এইদিকে মাথা, শীত হয়ে শুয়ে পড়ুন, মাথা তুলুন, রাখুন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন। আর নিঃশ্বাস নেবেন না, চোখ নাক মুখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ। 3 2 1 বাস। এখানে উল্টো হয়ে শোন, ঘুরে শুন, একদম ঘুরে উপর হয়ে, নাকটা এখানে ঢুকে যাবে। ওকে, ব্যাস। বাম পাটা তুলবেন আর নামাবেন, তুলবেন আর নামাবেন, তুলুন আর নামান। না না, হাঁটু সোজা করে, হাঁটু ভুল হচ্ছে, হ্যাঁ, পা লম্বা করে, ভেরি গুড, বাস, ফ্যান্টাস্টিক। 3 2 1 বাস, ঠিক আছে। বাম পাটা আবার তুলবেন, নামাবেন, মাথাটা ওখানেই থাক। বাম পাটা যেরকম তুলছিলেন, তুলুন, নামান, পাটো ভাঁজ করে না, হাঁটু লম্বা করে, তুলুন, নামান, হ্যাঁ, পা লম্বা, পা ভাঁজ হয়ে যাচ্ছে হাঁটু থেকে, হাঁটু লম্বা, একদম পারফেক্ট। ঢিলা ছাড়ুন। আমরা মায়ের ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে মাকে অ্যারাউন্ড লেটস সে 10-15 মিনিটস বসিয়ে রাখার পরে এখন লেটস আস্ক হার ইফ শি ইজ হ্যাভিং দ্য সেম কাইন্ড অফ সাইন এন্ড সিম্পটমস অন হার লেফট বাট। আপনার কি বাঁ দিকের আর কোমরে বা পাছাতে আর কিছু অসুবিধা হচ্ছে? কোনো ঝিঝি ভাব, ধরে যাওয়া? একদম পারফেক্ট। তাই? তাহলে বাবাকে কাঁধে করে তুলে কেদারনাথে যাবেন বলছেন? ওইসব আমার ইচ্ছা নেই। কেদারনাথ যাবেন না? তাহলে কোথায় যাবেন? কোথাও যাব না। তাহলে হোটেলে নিয়ে যেতে হবে, মা জোড়া পাটা রান্না করবে, আমাদেরকে নিয়ে খাওয়াবে, তাই তো? ইয়েস।